এগুলো হলো আপনার যাকে মিনি গ্রাইন্ডার। এটা মিনি গ্রাইন্ডার, হ্যাঁ। অনেকে দেখা গেছে কি বাসা বাড়িতে বড় বড় গ্রাইন্ডার থাকে, দেখা যায় কি আপনি বের করতে পারে না বা পাক ঘরে নিতে পারে না, বা নিতে গেলে বা দেখা যায় কি পুরো সেট নিতে হয় একসাথে, তাই না? আবার দেখা গেছে কি তিনটা বাটি একসাথে রাখতে হয়। আচ্ছা আচ্ছা। তিনটা বাটি না রাখলে কোনটার মধ্যে আপনি জিরা হবে না, কোনটার মধ্যে মশলা হবে না, একটা তার একটা হবে না। এই যে দুইটা ব্লেন্ড আমি যে গ্রাইন্ডারটা রাখছি, এটার মধ্যে কিন্তু আপনার শুকনা মশলা, ভিজা মশলা, চালের গুঁড়া, মাংস কিমা, তারপরে আমরা আপনি যাকে মেয়োনিজ, আপনি যা করতে চান এটার মধ্যে সব করতে পারবেন একের ভিতরে সব। হ্যাঁ। অনেকে দেখে যে ছোট ব্লেন্ডার রাখে, আমি একটু ক্যাবিনেটটা খুব সুন্দর করে পাকঘরটা সাজাইছি। আমি বড় ব্লেন্ডার রাখতে ঝামেলা, ছোট একটা ব্লেন্ডার রাখতেছি। আপনি একটা বাসা গেস্ট আসে, অল্প একটু মশলা করবো এটার মধ্যে করলেন, অল্প একটু ভর্তা করতে যাচ্ছি ভর্তা করবেন, আবার অল্প একটু আদা রসুন করতে যাবো, তার অল্প জিনিসের জন্য যারা করতে চায় তো এরকম একটা গ্রাইন্ডার নিলে আপনি বড় ব্লেন্ডার বাসায় দরকার নেই, সবকিছু করতে পারবেন। সবার আগে যেটা আমি আপনাদেরকে দেখাই, ভাই দেখেন এই এটা হলো বড় সাইজটা। কি লেখা আছে ব্লেডটা? সামুরাই ব্লেড। তাহলে সামুরাই ব্লেড দেওয়ার সাথে সাথে আপনার পুরো একটা পেস্ট হয়ে যাবে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা। প্লাস এটা হলো কত ওয়াট লেখা আছে ভাই দেখেন, 1000 ওয়াট। ঠিক আছে, এটার মধ্যে দেখেন সবকিছু লেখা আছে। মিট গ্রাইন্ডার আপনি, ঠিক আছে, স্পাইসি গ্রাইন্ডার, কফি গ্রাইন্ডার সব করা যাবে। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, আর এটার আপনার জায়গায় 220 ভোল্ট থেকে 240 ভোল্ট পর্যন্ত চলবে এটা। মানে ব্লেন্ডার, গ্রাইন্ডার, মিট গ্রাইন্ডার সব ধরনের কাজ এটাতে হবে। একেবারে পাউডারও হবে, পেস্ট হবে, দানা দানা হবে, আপনি যে রকম করতে চান সব হবে। জুস, হ্যাঁ জুসও হবে এটার মধ্যে। আপনি আমরা অনেক সময় দেখা গেছি কি বাইরে থেকে পাসপোর্ট খাবারটা কিনে আনছি, একটু মেয়োনিজটা আমরা নিজেরা আপনার বানিয়ে নিতে চাচ্ছি, তাই না? তো এটার মধ্যে মেয়োনিজটাও কিন্তু করতে পারবেন খুব সুন্দর মতো। মেয়োনিজটা হবে অনেক ব্লেন্ডার কিন্তু মেয়োনিজটা কিন্তু হইতে চায় না, উঠে না। তো এটার মধ্যে খুব সুন্দর হবে, কিন্তু জগটা চিপানো তো হয়ে যাবে। একটু খুলে দেখি। জি, আমি খুলে দেখাই আপনাদেরকে। এই যে ব্লেডটা দেখি, দেখেন ব্লেডটা, দেখেন সামুরাই ব্লেড। একে দেওয়ার সাথে সাথে হবে। আপনি যদি মাংস কিমা করতে চান পিওর মাংস দিবেন, কোনো চর্বি হাত দিবেন না। আচ্ছা আচ্ছা, চর্বি হাত দিবেন না। আর এখানে কিন্তু আমাদের কিন্তু হলো আপনার জায়গায় লেখা আছে ম্যাক্সিমাম মিনিমাম কত পর্যন্ত দিবেন দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ম্যাক্সিমাম একটা লিমিট আছে, ওই লিমিট অনুযায়ী আপনি যাকে দিবেন। জং রাসাসের সম্ভাবনা নেই। আপনি যদি জং মরিচা ধরে বা কোনো কিছু সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। বাটি খালি আপনি যাকে না চুরি না হলেই হয়। মানে বাটি হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, ফাটবে, নষ্ট হবে না। আবার দেখেছে কি আপনি আইস জাতীয় যদি কোনো কিছু করতে চান, আপনি এটার মধ্যে এক টুকরা বরফ একটু দিয়ে লাচ্ছি তৈরি করতে গেলে যখন আইসটা হয় তখন কিন্তু এটা করা যাবে, করতে পারবেন। হ্যাঁ, তো এরকম ব্লেন্ডারে অনেকে লাগে। আবার দেখেন মেশিনটাও কিন্তু অনেক সুন্দর কিউট। অ্যাকচুয়ালি আমি বলি, আপনারা তো ভিডিওতে দেখতেছেন, প্রোডাক্টটা যখন আপনার হাতে নেবেন তখন বুঝবেন যে না আসলে একটা গ্রাইন্ডারটা খুব ভালো একটা করতে এটা। ঠিক আছে, 1000 ওয়াটের। আমরা একটা বড় একটা ব্লেন্ডার কিনতে গেলে আপনি 1000 ওয়াট থাকে, তার থেকে ওই মোটরটা এটার মধ্যে দেওয়া আছে। ঠিক আছে, এবং খুব ভালো ভিতরে অটো সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে। অটো সার্কিটের ভিতরে দেওয়া আছে। আর এটা কিন্তু লক সিস্টেম, আপনি যখনই বসাবেন মনে করেন এটা লক হয়ে গেল, এখন হাত দিয়ে আর চাপ দিয়ে ধরে রাখতে হবে না। ঠিক আছে, হ্যাঁ সেটাও দেখাইতেছি। আবার এটা কিন্তু মনে করেন এখানে কিন্তু মনে করেন আপনার অন অফ করা কিন্তু সিস্টেম আছে, লকটাই লক হয়ে গেছে। অনেক ব্লেন্ডার আছে যে করতে গেলে এইভাবে ধরতে হয়, না ধরলে কি হয় তখন ব্লেন্ডার কাঁপে, তাই না? এটা আমি চালা দেখাচ্ছি। তারপর এটাও দেখেন সিস্টেম কিন্তু সেম, সাইজ ছোট। হ্যাঁ, এটা কিন্তু সাইজ ছোট, কিন্তু এটা যেমন নিচে পাথরে যেমন আমি খুব সহজে খুলে ফেললাম না ভাইয়া, এটা কিন্তু খোলা যাবে না। কেন যাবে না? এটা কিন্তু কোম্পানিটা সিস্টেমটা কিন্তু করে আনছে এইভাবে। এই যে দেখেন এটা, হ্যাঁ এটা কিন্তু এটার সাথে ফিক্সড, এটা কিন্তু খোলা যাবে না। হ্যাঁ, এটা ওয়াশ করব কিভাবে এখন বলে দেই। এখন এটার মধ্যে আপনি মশলাটা করছেন, করার পর তখন আপনি এটা ঢালবেন কিভাবে, তখন এটা রেখে দিবেন, দিয়ে একটা চামচ দিয়ে কাচিয়ে তখন এটার মধ্যে এভাবে ঢালতে হবে। এটা কেন এটা মোটরের সাথে কোম্পানি ফিক্স করে দিয়েছে, এটা হলো ফিক্সড আর বড়টা হচ্ছে আলাদা করা। এটা যদি প্রবলেম হয়, নষ্ট হয়ে গেলে সেটা ঠিক করার ব্যবস্থা আমাদের, ওটা আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা ঠিক আছে, এইটা এখন আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাই। আচ্ছা, স্পিডটা কতটুকু একটু দেখি আমরা। হ্যাঁ, ছোটার কথা বলে দেই। ছোটা কিন্তু ওয়াট কিন্তু হলো ভাই আপনার জায়গায় মনে হয় 850 ওয়াট, আর এটা কিন্তু ক্যাপাসিটি ওটা ছিল 500, এটা ক্যাপাসিটি হলো আপনার জায়গায় মনে করেন 400। এই দেখছেন ক্যাপাসিটি আপনার জায়গায় এটা। আর কিন্তু ব্লেড কিন্তু সেম, এবং এটার মধ্যে যা যা হবে ওটার মধ্যে তাই হবে। এই যে দেখেন কাজ সেম হবে, সাইজে ছোট বড়, হ্যাঁ সব হবে এটার মধ্যে। ঠিক আছে, যা যা করতে চান। এখন আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাই। দেখেন এটা, আর এটা কিন্তু কোনো সাউন্ড হবে না। অনেক ব্লেন্ডার করে চালাতে গেলে কিন্তু সাউন্ড হয়। একদম 1 স্পিড, হ্যাঁ 2 স্পিড, এটা পাল্স। আবার এটা কিন্তু মনে করেন একটা জিনিস আছে, এখন আমি ঢাকনাটা খুলে ফেলছি, এখন যদি আমি এটা যদি চালাতে চাই আমি কিন্তু চলবে না, তাই সুইচ দিছি আমি, চলবে না। 1 এ দিছি, 2 তে দিছি, আমি কিন্তু চলতেছে না। আপনি ঢাকনাটা যত পর্যন্ত না বসাবেন তত পর্যন্ত চলবে না। যে ঢাকনা লাগিয়ে দিছি, আবার হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দিয়েও কিন্তু কাজ করতে দেন। আমি কিন্তু হাত দিইনি, কিন্তু মেশিন কিন্তু চলতেছে, মেশিন কিন্তু কাঁপেনি। ও অনেক মেশিন চালানোর সময় কিন্তু ধরতে হয়, একটু কিন্তু কাঁপে, আবার অনেক বিদ্যুৎ একটা সাউন্ড হয়। এটা কিন্তু কোনো সাউন্ড নেই, অন করে দিলাম, সাউন্ড অনেক স্মুথ সাউন্ড। আবার দেখা গেছে কি এটাকে যদি আপনি যদি খুলে দেন, এই এখন কিন্তু মেশিন কিন্তু চলবে না, দেখছেন মেশিন চলবে না। একটা জিনিস মনে রাখবেন, সবসময় এটাকে বসাবেন, এই বসান হয়ে গেল। তারপরে যে ঢাকনা কিন্তু এখানে লেখা আছে অন, এই যে দেখছেন অন লেখা আছে এখানে, অন করার পর এটাকে এটা করে দিবেন, তখন মেশিনটা চলবে। আচ্ছা আচ্ছা, সিস্টেম কিন্তু একই।
আর ওয়ারেন্টির কথাটা যেটা বলি আপনাদেরকে, 5 বছর ওয়ারেন্টি পাবেন। 5 বছরের ভিতরে আপনার মেশিন যদি কোনো কিছু সমস্যা হবে, কোনো মিস্ত্রিকে দেখাবেন না, আমাদের এখানে নিয়ে আসবেন, আমি ঠিক করে দেবো। এটার জন্য কোনো পেমেন্ট আপনাকে পে করতে হবে না। আর ঢাকার বাইরে যদি নেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো রকম প্রবলেম হলে আগে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভিডিও করে আমরা সমাধান না করতে পারলে আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা ঠিক আছে, এখন প্রাইসটা বলে আর ব্র্যান্ডের নামটা বলি। হ্যাঁ, কোম্পানির নামটা হলো ভাই মিয়াকোর। মিয়াকোর কিন্তু একটা ব্র্যান্ডেড কোম্পানি, এটা সবাই জানেন। একমাত্র এই ওয়ান পিসের গ্রেনটা কিন্তু এই কোম্পানি কিন্তু বের করছে, আদার্স অন্য কোনো কোম্পানি এখনো বের করতে পারেনি। হ্যাঁ, আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য হোক, বড় ফ্যামিলির জন্য হোক, বা কিচেন ঘরের জন্য সৌন্দর্য যা সাজানোর জন্য যদি কোনো গ্রেন্ডার নিতে চান, এইরকম একটা গ্রেন্ডার নিয়ে যাবেন, 100% কাজ হবে। অনেকে দেখা গেছে কি আপনার ঢাকার বাইরে থেকে কিছু আপনার জায়গায় জিনিসপত্র নিয়ে আসে, আপনার ভর্তা অনেকে পছন্দ করে, আপনি এগুলো ব্লেন্ডার কিন্তু ভর্তা কিন্তু খুব সুন্দর মতো করতে সুন্দর পারবেন। ভর্তা হবে। হ্যাঁ, একের পুরো পেস্ট হয়ে যাবে। আর প্রাইসের কথা যদি বলি আপনাদেরকে, এটা যারা নেবে আমাদের কাছে, এটা দামটা ঢাকা এবং ঢাকার বাইরের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি দিব, কোনো এটার জন্য কোনো পে করতে হবে না। দামটা পড়বে এটা 3800 টাকা বড়টা। হ্যাঁ, বড় 3800 টাকা ঢাকা এবং ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে জি, এখন আমি আপনাদেরকে এই ছোট সাইজটা কিন্তু আমি আপনাকে দেব। এই ছোট সাইজটা যদি নেন, এই সিঙ্গেলটা এটাও যদি নেন আমাদের কাছে, ঢাকা এবং ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দাম পড়বে আপনার জায়গায় এটা 2900 টাকা। আচ্ছা, অর্ডার করব কিভাবে? 2900 টাকা অর্ডার করার সিস্টেমটা হলো, আগে আমাদেরকে বিকাশে 500 টাকা পেমেন্ট করতে হবে ঢাকার বাইরের জন্য, বাকি টাকাটা হাতে পেয়ে তখন নিয়ে যাবেন। আর ঢাকার ভিতর হলে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ম্যানকে বলবেন প্রোডাক্ট দিয়ে আসবে, টাকা ওকে দিয়ে দিবেন। আচ্ছা, সরাসরি কোথায় হলে পাবো একটু অ্যাড্রেসটা রেখে দিন দর্শকদের। সরাসরি আসার সিস্টেমটা হলো, দোকানের নাম হলো কোকার স্টোর। আমাদের দোকানের শপটা হলো 334 নাম্বার, ঠিক আছে, নিউ সুপার মার্কেট 14 নম্বর গলি। আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসলে ঠিকানার মধ্যে আসলে হবে, কাঁচা বাজার মসজিদের সাথে। আচ্ছা, আর সরাসরি কেউ আসতে চাইলে এই নাম্বারে ফোন দিবেন, বানানিং এ নেটওয়ার্ক সবসময় থাকে। আচ্ছা। আর কেউ যদি বিকাশে পেমেন্ট করতে চায়, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ এই নাম্বার। আচ্ছা ভাই, ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।